মা, এটি হয়তো খুবই ছোট একটি শব্দ, কিন্তু এই মায়ের আঁচলে লুকিয়ে আছে সমগ্র পৃথিবীর সুখ। যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের কান্নার আওয়াজ প্রথমে যে শুনতে পেত সেটি হচ্ছে আমাদের মা। এই সুন্দর পৃথিবী দেখার সৌভাগ্য দিয়েছে সেটি হচ্ছে আমাদের মা। সেরা জামা পরে থাকার পরেও যে আমাদের রাজার বেটা বলেছে সেটি হচ্ছে আমাদের মা। মনে আছে আপনার, যখন আমরা ছোট ছিলাম মা আমাদের কোলে নিয়ে সারা বাজার ঘুরে বেড়াতেন, এবং কোন খেলাটি, কোন জামাটি, কোন প্যান্টটি পছন্দ সেটি মা এক সেকেন্ডে বলে দিত। মনে আছে আপনার, সকাল সকাল স্নান করিয়ে রেডি করিয়ে খাইয়ে দিয়ে টিফিন বক্স হাতে দিয়ে বলতেন, স্কুলে খিদে পেলে খেয়ে নিস। কখনো যদি আপনার টিচার বকা দিত তাহলে সেই টিচারকে বকে দিত আপনার মা। মনে আছে আপনার, যখন আমাদের মাথার যন্ত্রণা করতো মাথায় বাম লাগিয়ে বলে মাথা রেখে মাথা টিপে দিতেন আমাদের মা। যখন আপনার জ্বর হয়েছে আপনাকে কোলে নিয়ে ঘন্টার পর ঘন্টা ডাক্তার ক্লিনিকের বাইরে অপেক্ষা করেছে সেটি হচ্ছে আপনার মা। যদি সকাল সকাল জোরে আওয়াজ শুনতে পান ঘুম থেকে ওঠার জন্য তাহলে জানবেন সেটি হচ্ছে আপনার মা। কেউ আপনাকে জিজ্ঞেস করুক বা নাই করুক, যদি বারবার কোনো আওয়াজ আসে খাবার খেয়েছেন কিনা তাহলে জানবেন সেটি হচ্ছে আপনার মা। মানুষ কতই বোকা, সারাটা জীবন সে ভগবান ও খোদাকে খুঁজতে থাকে, কিন্তু তার সব থেকে বড় নিদর্শন তো আমাদের কাছে আছে, সেটি হচ্ছে আমাদের মা। একজন স্বর্ণকারকে জিজ্ঞেস করা হয়, আপনি সব থেকে খুশি কখন হন? তখন সে বলে, যখন আমার গ্রাহক আসে। একজন বিজনেসম্যানকে জিজ্ঞেস করা হয়, আপনি সব থেকে খুশি কখন হন? তখন সে বলে, যখন আমার বিজনেস সব থেকে ভালো চলে। কিন্তু একটি মাকে জিজ্ঞেস করা হয়, আপনি সব থেকে খুশি কখন হন? তখন সে বলে, যখন আমার সন্তান খুশি থাকে। পৃথিবীর সবার খুশির কারণ আলাদা আলাদা হতে পারে, কিন্তু একমাত্র মায় আছে যার খুশির কারণ শুধুমাত্র তার সন্তানই হয়। তাই জীবনে যত খুশি অর্থ রোজগার করুন, যত খুশি নাম অর্জন করুন, কিন্তু ভুল করেও কখনো মাকে কষ্ট দিবেন না। কারণ মা যখন রেগে যায় তখনই কিন্তু মা আমাদের জন্য ভালো দোয়াই করে। সবসময় বলুন, মা আমার প্রতিটি ভুলকে ক্ষমা করে দিই। একটি জন্ম নয়, হাজার হাজার জন্মেও যদি মাকে সেবা করেন তাহলে বিন্দু পরিমাণও ঋণ শোধ করতে পারবেন। পৃথিবীতে আমি অনেক শব্দ শুনেছি, কিন্তু একটা মাত্র শব্দ যা পুরো পৃথিবী বলা চলে সেটি হচ্ছে আমাদের মা। যদি আপনার কারণে আপনার মায়ের চোখে জল আসে তাহলে জেনে রাখবেন আপনার জীবনটাই বৃথা।